बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम प्रिय शिक्षार्थी अस्सलामु आलाइकुम ওয়া রাহমাতুল্লাহ। शिक्षार्थी बंधुरा आज के नवम एवं दशम श्रेणी शिक्षार्थी के सप्तम अध्याय चतुर्थ क्लास स्वागत। सप्तम अध्याय तरंग एवं शब्द तृतीय क्लास तुम्हारे एक सृजनशील देखिए आज के चतुर्थ क्लास तुम्हारे और एक सृजनशील देखो खुबी गुरुत्वपूर्ण एक सृजनशील सृजनशीलगुलो जदि तुम्हारा एक भलोभवे बुझते पारो देखा जो अध्याय अंकगल तुम्हारा पेरे गेस एकटू बसाय बसे लेखा करते हैं भलोभवे बोझार चेष्टा कर आशा करी तुम्हारा पा एवं सृजनशील देखार पर तुम्हारा ये टाइप सृजनशीलगुल्लो देखा बोर्ड विभिन्न बोर्ड कोश्चिने आ गाइड आगू प्रैक्टिस कर बोझार चेष्टा कर आशा करी तुम्हारा बुझे। तो प्रथम देखो सृजनशील आज एक व्यक्ति एस अवस्थान देखे एस एक अवस्थान एखे एक लोक धारणा शब्द उत्पन्न करलो क्यों एक किसु दिए शब्द उत्पन्न करलो होक बाशी होक गिटार होक अन्य हाथुड़ी शब्द उत्पन्न करलो पॉइंट टू सेकेंड पर तरह प्रतिध्वनि सुनते पे पड़े मानी एखान एखे जे आबार पुनः एखे फिर आसे प्रतिध्वनि काके बोले आमरा जानी कोनो उत्स थेके शब्द उत्पन्न हय दूरवर्ती कोनो माध्यमे बाधा पे जदि ओई उत्से फिर एसे जदि मूल ध्वनिर पुनराबृत्ति घटे ताके बला हय प्रतिध्वनि। अनेक समय आमरा बोली ना जे हेलो कतक्षण पर आबार प्रतिध्वनिते बोले हेलो तो ये बोला प्रतिध्वनि हल रूमे एरकम शब्द सुनते पाई तुम्हारा तो जानो प्रतिध्वनि जिनिसटा कि एखाने एकटा प्रतिबंधक आछे बाधा आछे आर एखान थेके बाधा पे आबार जदि उच्छे फिर आसे प्रतिध्वनि शब्दे समय लागे कत पॉइंट टू सेकेंड तार प्रतिध्वनि सुनते पारे। तरंग काके बोले प्रथम सम क नम्बर शब्द तीव्रता 25 मीटर पर सेकेंड स्केल बोलते कि बुझो एस ओ आर एर मध्यवर्ती दूरत्व एस एवं आर एर मध्यवर्ती दूरत्व निर्णय करो पी अवस्थाने प्रतिध्वनि सुनते हले तापमात्रा कत होते हबे एखाने तापमात्रा देखो नर्माली तापमात्रा से 30 डिग्री सेलसियस एखन पी अवस्थाने प्रतिध्वनि सुनते हले तापमात्रा कत हबे गाणितिक व्याख्या दाओ। ए दुटो क्वेश्चन आछे एकटू आमरा बोझार चेष्टा करी जे प्रथम आछे तरंग तरंग आमरा जानी तरंग एक पर्यावृत्त आंदोलन पर्यावृत्त आंदोलन को जड़ माध्यम मध्य दिए शक्ति संचालित करे किंतु माध्यम कणागुलो स्थायी भावे स्थानांतरित है ना जे पर्यावृत्त आंदोलन को जड़ माध्यम मध्य दिए एक स्थान थेके अन्य स्थान शक्ति संचालित करे किंतु माध्यम कणागुलो स्थायी भावे स्थानांतरित है ना ताके तरंग बोले। तरंग तुम्हारा संज्ञा तरंग के एक तरंग एक छवि देखाते पारो एटा तुम्हारे जो एक भलो है मैं व्यक्तित्व फुटे उठबे क नम्बर चित्र साउंड चित्र दीते पारो जदि तुम्हार जाना थाके शब्द तीव्रता 25 मीटर पर सेकेंड स्केल बोलते कि बुझो आमरा जानी शब्द तीव्रता 25 मीटर द्वितीय कोशे शब्द तीव्रता 25 मीटर पर सेकेंड बोलते कि बुझो এখন মনে করো শব্দ একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ সঞ্চালিত হয় তাকে বলা হয় শব্দের তীব্রতা। শব্দ একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে যে পরিমাণ শব্দ শক্তি সঞ্চালিত হয় তাকে বলা হয় শব্দের তীব্রতা। এখন আমরা মনে করি এখানে একটা উৎস আছে একটা উৎস আছে শব্দ উৎপন্ন হচ্ছে খেয়াল করো এটা একটা একক ক্ষেত্র এক বর্গমিটার ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ শব্দ সঞ্চালিত হয় তাকে বলা হয় শব্দের তীব্রতা। তাহলে শব্দের তীব্রতা 25 মিটার পার সেকেন্ড স্কয়ার বলতে কি বুঝো শব্দের তীব্রতা 25 ও এখানে দেখো 25 মিটার পার সেকেন্ড স্কয়ার বলতে কি বুঝো ওয়াট পার মিটার সেকেন্ড মিটার স্কয়ার বলতে কি বুঝো ওয়াট পার মিটার স্কয়ার বলতে কি বুঝো শব্দ এক বর্গমিটার ক্ষেত্রফলের মধ্যে দিয়ে এক সেকেন্ডে সঞ্চালিত হয় 25 জুল কাজ সম্পন্ন করে শব্দ তার অভিমুখে লম্বভাবে রাখা এক বর্গমিটার ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে 25 জুল শব্দ সঞ্চালিত করে। তাহলে এখন এই যে ওয়াট পার মিটার স্কয়ার বলতে কি বুঝো যে একটা ক্ষেত্রফল যদি পরিমিত একটা জায়গা আমরা রাখি এর মধ্যে দিয়ে শব্দ একক সময়ে 25 জুল শব্দ সঞ্চালিত হয় এই এই জিনিসটা আমরা শিখে নিব। তো এই ক খটা তোমরা একটু মুখস্থ করে নিবে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়।
তো আমি তোমাদেরকে মূলত সিজনশীল নিয়ে আজকে যেটা কথা বলবো সেটা হলো যে এই ঘ এবং ঘ নাম্বার শব্দের তীব্রতা যখন এটা আসবে শব্দের তীব্রতা এত বলতে কি বুঝে এই সেক্ষেত্রে তোমরা যে কাজটা করবে সংখ্যাটা দেখিয়ে দিবা তারে তোমাদেরকে মার্কসটা পেতে পুরো নাম্বার পেতে একটু সুবিধা হবে এবার আসো আমরা মূল কোশ্চেনে চলে যাই আমাদের মূল সিজনশীল কোশ্চেনে চলে যাই তোমরা তো জানো একটা সিজনশীল কোশ্চেনের জন্য ঘ আর দুটো হলে সিজনশীল আর কিন্তু ক এবং খ এই দুটো কিন্তু সিজনশীল নয় তো ঘ নাম্বার আমরা একটু লক্ষ্য করি এখানে আছে এস এবং আর মধ্যবর্তী দূরত্ব লক্ষ্য করে এই দূরত্ব বের করতে হলে আমাদেরকে যেটা বের করতে হবে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ এটা আমরা জানি শব্দের বেগ হলো কত V0 = 332 ধরে নিই কোন কোন বইয়ে এটা 330 ধরে কোনো অসুবিধা নেই মিটার পার সেকেন্ড তো এবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবার ধরো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত হবে V1 এটা আমরা বের করব তো আমরা জানি আমরা জানি একটু লক্ষ্য করো যে V1/V0 = √T1/T0 এভাবে আমরা জানি এই থিওরিটি আমরা একটা তোমাদেরকে দেখাচ্ছি তো লক্ষ্য করো যে এটাকে যদি আমরা একটু বর্গ করে দেই V1 এর আমাদেরকে বিয়ন বলবো না এই বিনট টপ পাশে নিয়ে দিই T1/T0 এখন দেখো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে তাপমাত্রা যখন 0 ডিগ্রি তখন এটাকে কেলভিনে দেখাতে T0 কত 273 কেলভিন তাপমাত্রা যখন 30 ডিগ্রি এটাকে যদি আমরা কেলভিনে নিই তাহলে হবে 273 যোগ 30 এই এত কেলভিন তাহলে এটা কি দাঁড়ালো তো 303 কেলভিন তাহলে লক্ষ্য করো বি নট এর মান যদি 332 দিই রুট অফ এই তাহলে কি দাঁড়ালো রুট অফ 303 ডিভাইডেড বাই 273 তো এটা ক্যালকুলেশন করতে হবে ক্যালকুলেটরের মাধ্যমে আমাদের এটা ক্যালকুলেশন করে আমরা যে রেজাল্টটা আমরা পেতে পারি সেই রেজাল্টটা হলো একটু লক্ষ্য করো যে 349.76 এত মিটার পার সেকেন্ড শব্দের বেগটা আমরা পেয়ে গেলাম 349.76 এই শব্দের বেগটা নির্ণয় করার ক্ষেত্রে আরো অন্য কোনো নিয়মে শব্দের বেগ নির্ণয় করা যায় তবে সে এটা অন্য কোনো নিয়মে মনে করি আমরা জানি 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বৃদ্ধি পায় 0.6 মিটার পার সেকেন্ড এখন 300 তখন এই এভাবে নির্ণয় করা যায় সেটা দেখো কিভাবে নির্ণয় করা যায় অনেকটা পদ্ধতি সেটা হলো এরকম যে মনে করো শব্দের বেগ V = 332 যোগ 0.6 × 30 এভাবেও শব্দের বেগ নির্ণয় করা যায় তাহলে এক্ষেত্রে দেখো 332 যোগ 18 = 350 একটু ভেরিয়েশন হয় অসুবিধা নেই তবে একটু ভেরিয়েশন এই নিয়মটা বেশি প্রযোজ্য এবং এইটাকেই তোমরা করবা যদি একেবারেই না পারো তাহলে এভাবেও করতে পারো তবে এই নিয়মটা করাটাই যুক্তিসঙ্গত এভাবে বের করাটাই যুক্তিসঙ্গত তো শব্দের বেগটা আমরা পেয়ে গেলাম যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ আমরা পেয়ে গেছি 349.76 মিটার পার সেকেন্ড এবার একটু লক্ষ্য করো তোমাকে কিন্তু বলছি এস আর এর মধ্যবর্তী দূরত্ব তো ধরি ধরি এস আর এর মধ্যবর্তী দূরত্ব কি ধরবো ডি ধরে দিই সমস্যা ডি এখন আমরা জানি যেহেতু প্রতিধ্বনি হচ্ছে তা প্রতিধ্বনি হলে এটা যাবে আসবে মানে 2d d = vt/2 এখানে t = কি দেওয়া আছে 0.26 সেকেন্ড তো আমরা মানটা বসিয়ে দেই 349.766 × t এর মান মানে 0.2/2 তো এবার রেজাল্টটা একটু আমরা ক্যালকুলেশন করে দেখি ক্যালকুলেটর থেকে রেজাল্টটা কি দাঁড়ায় যে 34.94 তাহলে দেখো 34.94 না কত আসে দেখো তো 98 মিটার তাহলে এবার আমরা ফিগারে চলে আসি যে এখান থেকে এইটুকু দূরত্ব পাইলাম কত 34.98 মিটার এসআর দূরত্বটা আমরা পেয়ে গেলাম গ নাম্বার আমাদের অঙ্কটা হয়ে গেল
দেখো এস আর এর দূরত্বটা যখন বের করলেন, এরপরে আমরা চলে যাব ঘ নম্বর অঙ্কটা। P অবস্থানে প্রতিদিনই শুন্তলে তাপমাত্রা কত হবে গাণিতিক ব্যাখ্যা দাও, খুবই গুরুত্বপূর্ণ এবং একটু জটিলতা আছে, খুবই মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে যে এই এখানে শব্দ করলে ইনি কি প্রতিদিনই শুনতে পাবে, সেটা আমরা একটু বের করব। একটু লক্ষ্য করো এই SP এর দূরত্বটা কিন্তু এখানে দেওয়া আছে। ঘ নম্বর দেখো, ঘ নম্বরের সমাধানের ক্ষেত্রে আমরা একটু বিকল্প পদ্ধতি অবলম্বন করব, বেশ কয়েকটা নিয়মে অংশটা সলভ করা যায়। P অবস্থান প্রতিদিনই শুনতে তাপমাত্রা কত হবে, আমরা তাহলে দেখো গ থেকে পাই, কি পাই এখানে একটু লক্ষ্য করে এস আর ইকুয়াল টু 34.98 মিটার। তো এস আর এর মানটা পেয়ে গেলাম, তাহলে পি আর ইকুয়াল টু কত, পি আর সমান সমান লেখা যায় এস আর মাইনাস এসপি। একটু লক্ষ্য করো এইটা হলো এস আর, এসআর থেকে এসপি বিক করলে পি আর থাকে, তো এসআর হলে 34.98 মাইনাস এসপি হলে 18। যদি আমরা বিক করে দিই 34.98 এসপি হলে 16.98, তাহলে এখন এখানে আছে 16.98 মিটার, আমাদের এখানে আছে 16.98 মিটার। তো আমরা এই এইটুকুর দূরত্বটা লক্ষ্য করে এইটুকুর দূরত্বটা আমরা পেয়ে গেলাম কত, 16.98 মিটার। এখন এখানে প্রতিধ্বনি শুনতে হলে তাপমাত্রা কত হতে হবে সেটা আমরা বের করব। লক্ষ্য করো এবার আমরা একটা পেয়ে গেলাম 16.98 মিটারটা আমরা পেয়ে গেলাম। এই এবার আমরা জানি কি S ইকুয়াল টু বিটি বাই টু, আবার গ নম্বর জন্য আমরা জানি কি জানি, দেখো আমরা জানি ডি প্রাইম ইকুয়াল টু বিটি বাই টু। এই ডি প্রাইমটা কি, ডি প্রাইম হলো ডি প্রাইম ইকুয়াল টু 16.8 মিটার, আমরা এটাকে ধরলাম ডি প্রাইম ধরে নিলাম। তো এখন এই যে ডি প্রাইমটা এবং এটাকে সলভ করা হয়েছে বিটি ইকুয়াল টু টু ডি প্রাইম, এখানে আছে বি, এখানে আমরা যদি বিটা বের করে ফেলি বি ইকুয়াল টু টু ডি প্রাইম ডিভাইডেড বাই, এখানে ডি টু ডি বি প্রাইম ডিভাইডেড বাই টি। তো এখন লক্ষ্য করো এই টি হলো কি, মানুষের মস্তিষ্ক শব্দ স্থায়ী হলে পয়েন্ট ওয়ান সেকেন্ড, মানে ন্যূনতম শব্দ শুনতে হলে মানুষের মস্তিষ্কে শব্দ স্থায়িত্ব হয় পয়েন্ট ওয়ান সেকেন্ড, পয়েন্ট ওয়ান সেকেন্ড শব্দ মানে রেস্ট টাইম তোমাকে লাগবে, মস্তিষ্কে রেস্ট টাইম হলে পয়েন্ট ওয়ান সেকেন্ড। তো ন্যূনতম ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এখানে কি বের করতে পারি, টু ইন্টু ডি এর মান হলো 16.98 ডিভাইডেড বাই হলো পয়েন্ট ওয়ান। তো রেজাল্টটা কি দাঁড়ায় একটু লক্ষ্য করো, এখানে আছে 339.6, তাহলে আসে কি 339.39 39.6 মিটার পার সেকেন্ড। তো এখন লক্ষ্য করো আমরা এখানে বিটা পেলাম 339 মিটার পার সেকেন্ড, এই 339 মিটার পার সেকেন্ড যদি সব এটা হলে কি শব্দের বেগ হতে হবে, যদি পি বিন্দুতে প্রতিধ্বনি শুনতে চায় তাহলে শব্দের বেগ হতে হবে 339.6 মিটার পার সেকেন্ড। এখন এই 339 আমাদের নর্মালি শব্দের বেগ হলো 332 আমরা ধরে নিয়েছি, কোনো কোনো বইতে 330 এটা ধরে। তো 339.6 মিটার পার সেকেন্ড যেখানে শব্দের বেগ হতে হলে তাপমাত্রা জিরো থেকে বাড়তে হবে, কতটুকু হলে তাপমাত্রা বৃদ্ধি পায় সেটা আমরা বের করব। একটু লক্ষ্য করো আমরা যদি এখন দেখি যে আমরা জানি, আবার আমাদের আরেকটা থিওরি আছে, আমরা জানি বি বাই বি নট ইকুয়াল টু রুট টি বাই টি নট। তো আমরা যদি এখন এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই বি স্কোয়ার বাই বি নট স্কোয়ার ইকুয়াল টু টি বাই টি নট, তো এবার আমরা টিটা বের করব, আমাদের উদ্দেশ্য হলে টিটা বের করব, টি বাই টি নট ইকুয়াল টু বি স্কোয়ার বাই বি নট স্কোয়ার, আমরা ওই সূত্রটাই অ্যাপ্লাই করছি। একটু লক্ষ্য করো এবার লক্ষ্য করো, তো এবার আমরা যেতে চাচ্ছি যে টি ইকুয়াল টু আর টি নট ইন্টু বি স্কোয়ার বাই বি নট। তো টি নটের মানটা আমরা তো এখানে আমরা জানি টি নট হলো কত 273, এটা আমরা জানি টি নট হলো কত
200 তাপমাত্রা, মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দ কেলভিন স্কেল হবে 273। আর বি স্কয়ার মানটা আমরা বি স্কয়ার মানটা একটু আগে বের করছি 339.6, এটা হলো কত 339.6 হোল স্কয়ার। এবং বি নটের মানটা আমরা জানি 332, এখানে স্কয়ার হবে এটা স্কয়ার হবে 332। তো এটাকে যদি আমরা একটু সলভ করি, সলভ করলে এই রেজাল্টটা দাঁড়ায় হলো একটু যদি ক্যালকুলেশন করি ক্যালকুলেটর দিয়ে রেজাল্টটা দাঁড়ায় হলো 285 কেলভিন, 285 কেলভিন। যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটর দিয়ে 285 কেলভিন। এখন এটাকে যদি আমরা সেলসিয়াস স্কেলে নেই তাহলে দেখা যাচ্ছে 25-273 কেলভিন বিয়োগ করতে হবে, যেহেতু এটা হবে যে ডিগ্রি সেলসিয়াস। যদি 285 ডিগ্রি সেলসিয়াস বিয়োগ করো তাহলে এখানে থাকে হলো তোমাকে 273 বিয়োগ করলে 12, আমরা একটু দেখছি 273 বিয়োগ করলে এখানে থাকে হলো হিসাবটা আবার একটু দেখি 285 এত ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তখন ওটার তাপমাত্রা হতে হবে যে 12 ডিগ্রি সেলসিয়াস। তো আবার একটু হিসাবটা একটু লক্ষ্য করো, এখানে তোমাদেরকে হিসাবটা একটু দেখে নিও যে এখানে যে আমরা যে হিসাবটা করলাম যে এই তাপমাত্রাটা কিভাবে বের করলাম। প্রথমত আমি আবার একটু প্রথম থেকে তোমাদেরকে বলে দিচ্ছি যে পি অবস্থানে প্রতিদিনই শুনতে হলে তাপমাত্রা কত হবে তা গাণিতিক ব্যাখ্যা দাও। আমরা এই পি অবস্থানের পি থেকে এই প্রতিধ্বনি শুনতে হলে, মানে পি থেকে শুনতে হলে এই আর এ ধাক্কা খেয়ে বা পিতে আসবে, তাই এটা মধ্যবর্তী দূরত্বটা আমাদেরকে কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, সেটা হলো 60.8 মিটার। তো এই দূরত্ব দিয়ে আমরা এখান থেকে এই দূরত্ব দিয়ে একটা শব্দ, এই দূরত্বে প্রতিধ্বনি শুনতে হলে যে শব্দের বেগটা কত হবে, অর্থাৎ এই বেগটা আমরা বের করে নিয়েছি, এবং সেখান থেকে ওই বেগ তৈরি করতে হলে শব্দ কতটুকু দূরত্ব অতিক্রম করবে, মানে তাপমাত্রা কত হবে সেটা বের করতে হবে। তাহলে এখানে আমরা যে যে সূত্রগুলো অ্যাপ্লাই করেছি একটু মনোযোগ সহকারে আবার দেখো। প্রথমত আমরা যে সূত্রগুলো অ্যাপ্লাই করেছি ডি ইকুয়াল টু এখানে বিটি বাই টু, এখান থেকে আমরা বেগটা বের করে দিয়েছি টু ডি বাই টি। এরপরে আমরা যে বিটা বের করেছি সেখান থেকে এরপর সূত্র অ্যাপ্লাই করেছি হলো বি বাই বি নট ইকুয়াল টু রুট টি বাই টি নট। এখান থেকে আমরা টিটা বের করে এই এখান থেকে টিটা, যেহেতু এটা সবসময় মনে রাখবার একক হলো সেলসিয়াস নয় কেলভিন স্কেল, এই কেলভিন স্কেলে আমরা এই এককটা বের করেছি। তো এই বের করার পরে তোমরা এগুলো সলভ করবে, এবং এই একই রকম অঙ্ক তোমাদের বইয়ে করা আছে, তোমরা একটু বুঝে নিবে একটু পড়ার চেষ্টা করবে। তোমাদের বইয়ে অনেকগুলো অঙ্ক আছে এবং সেগুলো তোমরা সলভ করবে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে যে বিষয়টা এখন কথা বলতে চাচ্ছি সেটা হলো যে এই একই টাইপের অঙ্ক তোমাদের দেখবা বোর্ডের বিভিন্ন আছে, এগুলো প্র্যাকটিস করবা। দেখো না পারার মতো বা না বোঝার মতো কিছু নেই, আজকালকার বইয়ে অনেক অঙ্কগুলো সলভ করে দেওয়া আছে, এগুলি যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা শিখতে পারবে। সবাই ভালো থেকো, আশা করি ভালো থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে এবারে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।